ইমোতে কল বা মেসেজ আসলে বোঝা যায় না, বা কল বা মেসেজের কোনো নোটিফিকেশন আসে না, বা ওই নোটিফিকেশনের কোনো শব্দ হয় না। এই সমস্যাটা আপনারা কিভাবে সমাধান করবেন স্ক্রিনটাকে ফলো করুন, আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ওকে, ফার্স্ট অফ অল আপনারা ক্লিক করবেন আপনাদের ফোনের ইমোতে। এরপর আপনারা প্রোফাইল আইকনের উপরে ক্লিক করবেন। এরপর আপনারা সেটিংস অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনারা এই নোটিফিকেশন অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনারা এই অল অপশনে ক্লিক করে অল অপশনটা সিলেক্ট করে দিবেন। এখানে দেখেন যে সিলেক্ট হয়ে গেছে। এরপর আপনারা এখান থেকে কল অপশনে ক্লিক করবেন। এখান থেকে এই অপশনটা অন আছে কি দেখে নেবেন, যদি অফ করা থাকলে অন করে দিবেন। এরপর ব্যাক আসবেন। ব্যাক আসার পরে আপনারা এই মেসেজ অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনারা শো মেসেজ প্রিভিউ এই অপশনটা অন করে দিবেন। এরপর এখান থেকে আপনারা এই সাউন্ড অপশনে ক্লিক করবেন। এখান থেকে যদি আপনাদের নো সাউন্ড এই অপশনটা সিলেক্ট করা থাকে তাহলে আপনারা এখান থেকে এই ডিফল্ট অপশনটা সিলেক্ট করে দিবেন। এরপর আপনারা ব্যাক আসবেন। এরপর আপনারা গ্রুপ মেসেজে এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা অ্যালো নোটিফিকেশন এই অপশনটা অন করে দিবেন। এরপর আপনারা এখান থেকে কেটে বেরিয়ে যাবেন। এরপর ইমো অ্যাপসটা চাপ দিয়ে ধরে রাখবেন। এরপর অ্যাপ ইনফোতে ক্লিক করবেন। এখান থেকে আপনারা নোটিফিকেশন অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনারা এল ইমো বেটা নোটিফিকেশন এই অপশনটা অন করা আছে কিনা দেখে নেবেন, যদি বন্ধ থাকে অন করে দিবেন। এরপর আপনারা এখান থেকে কেটে বেরিয়ে যাবেন। এরপর আপনারা সেটিংস অপশনে ক্লিক করবেন বা নিচে স্ক্রল করবেন। এখান থেকে আপনারা নোটিফিকেশন অপশনে ক্লিক করবেন। এরপর অ্যাপ নোটিফিকেশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনারা এই ইমো অপশনটা অন করা আছে কিনা দেখে নেবেন। যদি আপনারা এখানে ইমো খুঁজে না পান তাহলে আপনারা এই মোস্ট রিসেন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে অ্যাপস সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এখানে কিন্তু আপনাদের ইমো অ্যাপসটা খুঁজে পাবেন। আপনারা দেখে নেবেন যে আপনাদের এই ইমো অ্যাপসটা অন করা আছে কিনা। যদি অন না করা থাকে অবশ্যই আপনারা ঠিক যেমন অন করা আছে এমন অন করে দিবেন। আপনারা যদি আপনাদের ইমোতে ওই তিনটা সেটিংস করেন আপনাদের ইমোর ওই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। দ্যাটস ইট।